একটি ছোট্ট বিড়াল ছানা ছিল, নাম মিনি। সে ছিল খুবই পরিশ্রমী এবং প্রতিদিন মাঠে ফসল ফলাত। অন্য বিড়ালরা তার এই পরিশ্রম দেখে হাসাহাসি করত এবং তাকে নিয়ে মজা নিত। মিনি এতে খুব কষ্ট পেত এবং একাকী বসে কান্না করত। কিন্তু সে হাল ছাড়ল না, বরং আরও বেশি পরিশ্রম করতে লাগল। ধীরে ধীরে তার ফসলের পরিমাণ বাড়তে লাগল এবং সে সেগুলো বাজারে বিক্রি করে প্রচুর টাকা আয় করতে শুরু করল। একসময় মিনি কোটিপতি হয়ে গেল, যা দেখে অন্য বিড়ালরা অবাক হয়ে গেল এবং নিজেদের আচরণের জন্য লজ্জিত হল।